বন্ধুরা, আজকে আমাদের টিফিনে ছিল বাঁধাকপির পকোড়া আর মুড়ি গুড়। দেখে নাও কেমন করে বানাচ্ছি। আমার মা বাঁধাকপির পকোড়া বানানোর জন্য প্রথমেই বাঁধাকপিগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছিল। শীতের সকালে এই বাঁধাকপির পকোড়া তো অসাধারণ লাগে। তবে এর সঙ্গে একটুখানি কাঁচা পেঁয়াজ, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে হচ্ছে কি একটু নুন, পরিমাণ মতন ধনেপাতা ইত্যাদি, আর একটু স্লাইড করে কেটে নেওয়া রসুন দিতে হবে, আর এক ফালির টুকরো পাতিলেবুর রস চেপে দিতে হবে। তাহলে এই যে সমস্ত নুন মিষ্টি পড়লো সেগুলো টেক্সচারটা একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো এরপরে মা হাতের সাহায্যে পুরো বাঁধাকপির জলটা বার করে নেবে চিপে চিপে, এবং দেখো সেটাই মা করছে। এরপরে হালকা হাতে বেসনগুলোকে আস্তে আস্তে দিয়ে এই যে জলটা বেরোলো সেই জলের সঙ্গে ভালো পরিমাণে মিশিয়ে নিতে হবে। এরপরে মাখানো রেডি, সমস্ত কিছু রেডি, কড়াইয়ে সাদা তেল দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে পকোড়াগুলোকে ছাড়া হচ্ছে। শীতের দিনে আমেজ করে বাঁধাকপির বড়া বা পকোড়া খাওয়ার মজাই আলাদা। প্রত্যেকবারই হয়তো খাই, কিন্তু এবারে মায়ের ইচ্ছা, আমার ইচ্ছা, দুজনেরই ইচ্ছা যে সবাইকে তোমাদেরকে দেখাবো। আসলে প্রত্যেক দিন এইভাবে তোমাদের সঙ্গে কথা বলে মনে একটা শান্তি পাই। মনে হয় জীবনের প্রত্যেকটা দিন একটা কোনো একটা খাতায় বন্দি রয়ে যাচ্ছে, এবং সেগুলো হয়তো পরবর্তীকালে আমরা ফ্ল্যাশব্যাকে দেখতে পাবো যে কেমন করে আমরা এই 2025 জানুয়ারিটা কাটিয়েছিলাম। আর বলে রাখি, এই যে বাঁধাকপির পকোড়া, এটা যে কী হারে কুড়মুড়ে হয়েছিল সেটা যখন আমি খাবো তখনই বুঝতে পারবে। মা যখন মুড়ি মাখাবে তখন মুড়ি মাখানোর শব্দ দিয়ে তুমি বুঝতে পারবে যে এটা অনেকটা ক্রিস্পি হয়েছিল। আর এই ক্রিস্পি তুমি যদি আরও বাড়াতে চাও অবশ্যই একটুখানি বাড়িতে রাখা খাবার সোডা দিয়ে দেবে। অনেকগুলো হয়েছিল চপ, কিন্তু আমি না সামলাতে পারিনি, আমি এমনি এমনি খেতে শুরু করেছিলাম। আর অসাধারণ হয়েছিল। মা সাইডে একটু ঝোলা গুড় দিয়েছে, এটা কিন্তু অরিজিনাল খেজুরের গুড়। সাইডে একটু শসা আছে আর অনেকগুলো সাজিয়ে দিয়েছে আমাকে। দেখো আওয়াজটা। দেখছো তো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে এটা। তো আমরা এভাবেই আমাদের প্রত্যেকটা দিনগুলোকে এনজয় করছি বিভিন্ন রকম খাবার দিয়ে, আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার হাতে একটু লেগেছে তাই মাই আমাকে খাইয়ে দিচ্ছে। তবে কি বলো তো, তোমরা পাশে থেকো আর দেখতে থাকো, তবেই তো আমার একটু